হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো না। আমার জীবনটা একটা না পাওয়ার। আজ সেই না পাওয়ার কষ্টের কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি মোহাম্মদ জীবন। আমরা দুই ভাই একসাথে জন্মেছিলাম। মা ভুল করে বারবার আমার যমজ ভাইকে পিটার খাওয়াতো। পেটে খিদা থাকলেও মার কাছে পিটার চাইনি। প্রাইমারিতে পড়তাম। আমার ব্যাট বল ছিল না বলে প্রায় খেলা থেকে বাদ পড়তাম। চোখ ভিজিয়েছি চোখের জলে, তবু বাবার কাছে ব্যাট বল চাইনি। পার্টিরা যখন মোড়ের দোকান থেকে সিঙ্গারা খেত, তখন আমি টিউবওয়েলের পানি খেয়ে পেট ভরাতাম। পেটে খিদা থাকলো বাবার কাছে টিফিনের টাকা চাইনি। ঈদের দিনে ভাই বোনেরা দাদা দাদির কাছে সালামি চেয়ে নিত। আমি কোনো ঈদের দাদা দাদির কাছে সালামি চাইনি। সিসিতে প্লাস পাওয়ার পর বন্ধু বান্ধবরা অনেক গিফট পেয়েছে। আমি কারো কাছে কোনো গিফট চাইনি, নীরবে সব সহ্য করেছি এবং কারো কাছে কিছু বলিনি। বন্ধু বান্ধবরা যখন মোটরসাইকেল করে কলেজে আসতো ও মাল্টিমিডিয়া ফোনের মাধ্যমে ফেসবুক ইউজ করতো, আমি তখনও চুপ ছিলাম। আমি পায়ে হেঁটে কলেজে যেতাম আর নোকিয়া 1100 ফোন ইউজ করতাম। বাবার কাছে ফোন, মোটরসাইকেল কিছুই চাইনি। ভার্সিটিতে উঠে সব বন্ধু বান্ধবরা গার্লফ্রেন্ড নিল। আমার আশেপাশে অনেক উর্বশী ছিল। সেদিনও আমি কারো কাছে কোনো লালনার কাছে প্রেম চাইনি। আসলে আমি সারা জীবন কারো কাছে কিছু চাইনি। মানুষের জন্য জীবনের জন্য একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? বন্ধুরা, তোমাদের কাছে আজ আমি একটা জিনিস চাইব, তোমরা আমাকে নিরাশ করো না প্লিজ। একটা লাইক দাও আর কমেন্ট করে আমাকে সংবেদনা জানাও। আর সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না, তো সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দিও প্লিজ প্লিজ।